নেপালে মার্দি হিমাল ট্রেক করতে এসে পোখরাতে আমরা দুটো জায়গায় স্টে করেছিলাম। একটা ছিল 7 স্ট্রিটে গৌরীশঙ্কর ব্যাকপ্যাকার্স হোস্টেল, আরেকটা ছিল 5th স্ট্রিটে হোটেল নাইটিঙ্গেল। এইবার দিচ্ছি এই দুটো সমস্ত কস্টিং ডিটেল এবং রুম ট্যুর। গৌরীশঙ্কর ব্যাকপ্যাকার্স হোস্টেল আমরা কলকাতা থেকে booking.com এর মাধ্যমে বুক করে এসেছিলাম এবং সেখানে আমাদের পার নাইট চার্জেস পড়েছিল 2300 টাকা, 2300 NPR। পোখরার বিখ্যাত ফেওয়ালিক থেকে মাত্র 500 মিটার দূরে গৌরীশঙ্কর ব্যাকপ্যাকার্স হোস্টেল আমাদের প্রথম দেখাতেই ভালো লেগে যায়। লেকসাইডের একদম শেষ দিকে লেকসাইডের চিরাচরিত ভিড়ের থেকে দূরে এটি একটি বেশ অ্যাফোর্ডেবল স্টে অপশন। এই লাল মেঝের পথ ধরে এগিয়েই গৌরীশঙ্কর ব্যাকপ্যাকার্স হোস্টেলের ফার্স্ট ফ্লোরে আমাদের রুম। কলকাতা থেকে আমরা বুক করে এসেছিলাম একটা 3 বেডেড রুম ফর 1 নাইট। এই ভিডিওতে এইবার দেখিয়ে দিচ্ছি রুমের ইনসাইড। এটা একটা সিঙ্গেল বেড and here comes a double bed। এদিকে অন্য কোনো প্রপার্টি আছে আর এই যে রোড ভিউ, এটাই সামনে। এটা হচ্ছে কি 7 স্ট্রিট। এই 7 স্ট্রিটটা এখান দিয়ে সোজা গেলেই লেক সাইডের মেন রাস্তাটায় উঠে পড়বে এবং রুমের একদম বাইরে সুন্দর করে বাগানের ভিউ। এসি আছে, বাট যা ওয়েদার পোখরায় এখন তো এসি অবশ্যই লাগবে না। বাথরুমটাও ক্লিন, বাথটাব আছে, শাওয়ার আছে। ওকে, এটা গৌরীশঙ্কর ব্যাকপ্যাকার্স হোস্টেলের বাঙ্ক বেডরুম। দেখাই যাচ্ছে 3টে 6টা বেড আছে অ্যান্ড এগুলো তাদের লকার্স। এই করিডোরটা ওদিক থেকে এসে এখান দিয়ে গিয়ে ওটা আমাদের রুম। এটা নিচে লন এরিয়া, সিটিং এরিয়া। এটা দেখতে আরো সুন্দর লাগে সন্ধ্যাবেলা যখন লাইটগুলো অন হয়ে যায়। অ্যান্ড এটা ওদের যোগা রুম। লাস্ট আমি যা অ্যাড দেখেছিলাম 500 রুপিস পার পারসন দিয়ে রেজিস্ট্রেশন করাতে হয় অ্যান্ড মর্নিং যোগা সেশনস হয়। সিঁড়ি দিয়ে নামার সময় এখানে বেশ কিছু ওয়াল আর্ট রয়েছে, একবার দেখিয়ে দিই। অন্ধকার নামলেই পোখরার এই গৌরীশঙ্কর ব্যাকপ্যাকার্স হোস্টেল সেজে ওঠে মৃদু হলদে আলোয়। গাছের গায়ে গায়ে সাজানো হলদে আলোর চেইন, টানা বারান্দায় হাওয়ায় দুলতে থাকা হলদে বাল্বের আলোয় এই সিম্পল ইয়েট অ্যাফোর্ডেবল হোস্টেলে অ্যাড করে দেয় এক মায়াবী ভাইব। আমরা যখন ট্রেক করে ফিরেছিলাম, ফেরার সময় কিন্তু আমাদের পোখরাতে কোনো হোটেল বুক ছিল না। রাদার যাওয়ার আগে, ট্রেকে যাওয়ার আগে আমরা ধর্মা ব্যাকপ্যাকার্সের কথা বলে যাই এবং তারা আমাদেরকে জানায় যে উইথ ব্রেকফাস্ট পার নাইট চার্জেস পড়বে 1900 টাকা। কিন্তু ট্রেক থেকে যখন আমরা ফিরি 5th স্ট্রিটে হোটেল নাইটিঙ্গেল জাস্ট অপোজিটে ধর্মা ব্যাকপ্যাকার্স যখন আমরা আবার কথা বলতে যাই, কারণ আমরা ট্রেক থেকে যেখানে আমরা নেটওয়ার্ক পেয়েছিলাম সেখানে মেসেজ করে জানিয়েছিলাম যে আমাদের রুমটা রাখবো, তখন তারা চার্জেসটা সম্পূর্ণ বদলে দেয়। তখন তারা বলে উইদাউট ব্রেকফাস্ট দ্য চার্জেস উইল বি 2300 টাকা, 2300 NPR। সো অবভিয়াসলি আমরা সেটাই ডিসাইড করি যে আমরা সেটাই থাকবো না এবং তখন কয়েকটা হোটেল দেখার পর ঠিক তার উল্টো দিকে এই হোটেল নাইটিঙ্গেলে আমরা আসি, যেখানে উইদাউট এনি ব্রেকফাস্ট মানে জাস্ট স্টে এর জন্য আমাদের পার নাইট কস্ট করে 1500 টাকা, which is definitely an affordable rate। এবং ট্রাস্ট মি, আমি এসেছি মার্চের ফার্স্ট উইকে, এখনো পুরো ফুল সিজন শুরু হয়নি। আমরা অনেক হোটেল স্ট্রিট বাই স্ট্রিট আমরা অনেক হোটেল ঘুরে দেখেছি, সেখানে 1500 টাকায় হোটেল নাইটিঙ্গেলের স্টাফ বিহেভিয়ার বলা হোক, বাথরুমের শাওয়ার বলা হোক, রুম কোয়ালিটি বলা হোক, এভরিথিং সবকিছুই বেশ ভালো লেগেছে। 5th স্ট্রিটে এই হচ্ছে গিয়ে ধর্মা ব্যাকপ্যাকার্স অ্যান্ড জাস্ট তার অপোজিটে হচ্ছে হোটেল নাইটিঙ্গেল যেখানে আমরা আছি। সো যেটার ভিউটা এরকম, ওই যে দূরে দেখা যাচ্ছে পিক। নানা রঙের ফুলে ফুলে সাজানো হোটেল নাইটিঙ্গেলের সকালের রোদ ঝলমলে এন্ট্রান্সটা ভারী সুন্দর দেখায়। নানা রকম ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার অপশনসে গ্রাউন্ড ফ্লোরে এদের ডাইনিং এরিয়াটাও ছোটোর মধ্যে বেশ ছিমছাম।
পোখরাতে ব্রেকফাস্ট করার হাজারো একটা অপশন আছে, কিন্তু আফটার কমপ্লিটিং আওয়ার মার্দি হিমাল ট্রেক, পোখরাতে আমাদের নেক্সট ডে ব্রেকফাস্টটা ব্রেড টোস্ট, বাটার, জ্যাম, অমলেট এবং ধোয়া ওঠা কফি সহযোগে হোটেল নাইটিঙ্গেলেই সারি। সো কম্প্যারেটিভলি হোটেল নাইটিঙ্গেলের থেকে আমরা বেশি টাকা দিয়ে গৌরীশঙ্করে থাকার পরে ওখানে যে রুমটা আমাদের অ্যালট হয়েছিল, বাঙ্ক বেড ছিল না, ওটা একটা 3 বেডের রুম ছিল, সেইটা তো শাওয়ার ওয়ার্কই করছিল না। ইভেন ওখানে স্টাফ এতটা ফ্রেন্ডলিও ছিল না টুয়ার্ডস। সো ডেফিনেটলি হোটেল নাইটিঙ্গেল পোখরাতে অ্যাজ আ স্টে হিসাবে হোটেল নাইটিঙ্গেল আমাদের তরফ থেকে থামস আপ। Just Google a bit and you will see that Hotel Nightingale is quite known for its amazing terrace view. And now that we've been there, এটা কিন্তু কোনো অংশেই মিথ্যে না। সকাল সকাল ঘুম থেকে উঠে হোটেলের রুফ থেকে লেকসাইডের ব্যাকড্রপে সুউচ্চ পর্বতশৃঙ্গের ভিউটা জাস্ট মনে থেকে যায়। Thank you for watching this video. If you like this video, leave a comment and a thumbs up. And stay tuned to the Boho Pran for the next episode of Mardi Himal Trek. আবার দেখা হচ্ছে মার্দি ট্রেকের গল্প নিয়ে আগামী শনিবার। টিল দেন অ্যাডভেঞ্চারে থাকুন, অ্যাডভেঞ্চারে রাখুন এবং দেখতে থাকুন দ্য বহো প্রাণ।